বাচ্চাদের স্কুলে কি ধরনের হেলদি স্ন্যাক্স দিব বা টিফিন দিব এটা নিয়ে কিন্তু সব সময় চিন্তিত থাকি। এমন একটা খাবার আমাদেরকে প্রস্তুত করতে হবে যেটা হেলদিও হবে এবং যেটাতে বাচ্চাদের পেটও ভরে। আসসালামু আলাইকুম, আই এম এনজে ISSA সার্টিফাইড পার্সোনাল ফিটনেস ট্রেনার এন্ড নিউট্রিশন কোচ। আজকের একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি একটু আপনাদের সাথে আমার আইডিয়াগুলো শেয়ার করব। আমার বাচ্চাকে আমি টিফিন ব্রেকে কি ধরনের টিফিন দিয়ে থাকি অথবা বিকালের নাস্তায় আমি কি ধরনের স্ন্যাক্স গুলো প্রেফার করি। চলুন আমি টিফিন ব্রেকে আমার বাচ্চার জন্য সব সময় প্রেফার করে থাকি একটা ফ্রুট সালাদ। ফ্রুট সালাদের সাথে আমি বিভিন্ন রকমের ফ্রুটস, এটা আপেল হতে পারে, আঙুর, আনার, এগুলো দিয়ে সাথে কিছু হানি এবং কিছু ড্রাই নাটস, কিশমিশ, এগুলো দিয়ে কিন্তু আমি একটা বড় করে ফ্রুট সালাদ আমি আমার বাচ্চাকে টিফিনে দিয়ে থাকি। এরকম করে যদি আপনি তৈরি করেন, একটুখানি চাট মশলা অ্যাড করে, কিছুটা মধু অ্যাড করে এবং মিক্স নাটস এন্ড কিশমিশ দিয়ে, এগুলো দিয়ে বাচ্চাকে যদি একটা ফ্রুট সালাদ তৈরি করে দেন, সে কিন্তু খুব মজা করে অনায়াসে কিন্তু সে ফ্রুট সালাদটা খাবে। অনেক বাচ্চারা আছে যারা হচ্ছে একটু স্পাইসি খেতে পছন্দ করে, একটু টক ঝাল খেতে পছন্দ করে, তাদের জন্য আমি প্রেফার করি পেয়ারা একটুখানি কাসুন্দি চাট মশলা দিয়ে মেখে অথবা আনারস কাসুন্দি চাট মশলা দিয়ে আমি মেখে, জামুরাও মাঝে মাঝে আমি এই ধরনের ধনেপাতা কাঁচামরিচ, দ্যাট মিন্স সিজনাল যে ফ্রুটস গুলো আছে, যে সিজনে যে ফ্রুটস গুলো পাওয়া যায় সেই ফ্রুটস গুলো চাট মশলা কাসুন্দি এগুলো অ্যাড করে কিন্তু আমি স্ন্যাক্স হিসেবে বা টিফিন হিসেবে আমি কিন্তু দিতে পারি। সাধারণত পেয়ারা বা আনারস যদি আপনি দুপুরের দিকে যে মিড মর্নিং স্ন্যাক্স বলি, ওটাতে যদি আপনি বাসায় থাকলে দিতে চান সেটা খুব ভালো। টিফিনের ক্ষেত্রে দেখা যাবে যে আমি পছন্দ করি কিছুটা কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিনের একটা কম্বিনেশন রাখতে। আমি প্রায় সময়ই একটা রুটি র‍্যাপ দিয়ে থাকি, বা নরমালি আমরা যে র‍্যাপের কথা বলি ওরকম একটা রুটি দিয়ে রোল করে দেওয়ার চেষ্টা করি। ওখানে অনেক সময় আমার ভেজিটেবল এবং এগ দিয়ে একটা পুর করে দেই রুটির সাথে, ঘিয়ে ভাজা পরোটা সাথে এগ দিয়ে দেই। আমি অনেক সময় এই ধরনের টিফিনগুলো বাচ্চাকে দিই। কিছু কিছু সময় যদি লম্বা সময় স্কুলে বাচ্চা আছে এবং স্কুলের পরও তার কিছু অ্যাক্টিভিটিস আছে, ফ্রুটসের পাশাপাশি কিছুটা আপনি যদি রাইস, বাসায় তৈরি যে ভাতটা থাকে সেই ভাতের সাথে কিছু ভেজিটেবল দিয়ে এবং কিছু চিকেন টুকরো করে দিয়ে যদি একটু সুন্দর করে ভাতটাকে সুন্দর করে প্রিপেয়ার করা যায়, একটু ফ্রাইড রাইসের মতো তৈরি করে ফেলা যায়, তাহলে কিন্তু বাচ্চারা খুব অনায়াসে টিফিনে মজা করে খাবে এবং কিন্তু সারা দিনের যে লম্বা সময় যে সে স্কুলে থাকলো তার পেটটাও তখন অনেকটাই ভরা থাকবে, এমটি থাকবে না, সেও কিন্তু তার ভেতরে ক্ষুধার ওই প্রবণতা কিন্তু তৈরি হবে না। এই শীতের সিজনে অনেক ভেজিটেবল আছে, স্পেশালি শীতের সিজনে মটরশুঁটি আছে। মটরশুঁটি আলু দিয়ে একটুখানি সিদ্ধ করে চাট মশলা দিয়ে কিছুটা পনির ভেজে অ্যাড করে দিয়ে সুন্দর করে কিন্তু আপনি একটা সুন্দর একটা গ্রিন সালাদ তৈরি করে ফেলতে পারেন, যেটা কিন্তু আপনি আপনার বাচ্চাকে টিফিন হিসেবে আপনারা দিতে পারেন। স্যান্ডউইচ সবসময় খুব ভালো গুড অপশন। স্যান্ডউইচ আমরা বাসায় তৈরি যে স্যান্ডউইচ গুলো আছে দোকানের কেনা স্যান্ডউইচ থেকে, এই ধরনের সবজি দিয়ে, চিকেন দিয়ে, এগ, মায়োনিজ দিয়ে আমরা বাসায় একটা স্যান্ডউইচ তৈরি করে দিয়ে দিতে পারি। এর পাশাপাশি আমি বলি যে ফ্রুটসের সাথে কোনো সময় আমি ফ্রুটসের সাথে একটু ডার্ক চকলেট দিই, মাঝে মাঝে পনির কিন্তু আমি আমার বাচ্চাকে টিফিনে দিয়ে থাকি। ব্রেড এবং পনির আমি সুন্দর করে একটুখানি ভেজে অথবা ওভেনে একটু হালকা বেক করে আমি দিই এবং এটা কিন্তু খুব সুন্দর একটা চিজি স্যান্ডউইচের মতন কিন্তু হয়ে যায়। সো আপনারা কিন্তু ইচ্ছা করলে বাচ্চা যদি একটু চিজ খেতে পছন্দ করে, পনির এবং ব্রেড দিয়ে একটুখানি বেক করে একটা চিজি স্যান্ডউইচের মতন তৈরি করেও কিন্তু আপনারা বাচ্চাকে টিফিনে দিতে পারেন, বিকালে স্ন্যাক্স হিসেবে দিতে পারেন। লেক্সাস বিস্কিট, পিনাট বাটার এবং একটা কলা, ছোট একটা কলা, এরকম একটা কম্বিনেশন কিন্তু আপনার বাচ্চার টিফিনে বা বিকালে স্ন্যাক্সে খুবই হেলদি একটা অপশন। আমার পিনাট বাটারে গুড কোলেস্টেরল আছে, পিনাট বাটারে খুব হেলদি ফ্যাট আছে, লেক্সাসে কিছু পরিমাণ কার্বোহাইড্রেট আমরা পাবো এবং আমাদের কলা হচ্ছে কি ফুল একটা কম্বিনেশন, ন্যাচারাল সুগার, ন্যাচারাল কার্ব এবং ফাইবারের। সো আমরা কিন্তু ইচ্ছা করলেই
আমরা পিনাট বাটার এবং 1 প্যাকেট লেক্সাস বিস্কিট এবং একটা কলা দিয়ে একটা সুন্দর একটা টিফিন বক্স রেডি করে কিন্তু বাচ্চাকে টিফিনে অথবা বিকালে স্ন্যাক্স হিসেবে দিতে পারি। ফ্রেশ ফ্রুটস এর পাশাপাশি ফ্রেশ ফ্রুট জুস যখন সামার হয়, সামারে আমরা অরেঞ্জ জুস আমরা বাচ্চাকে পানির পাশাপাশি ছোট একটা বোতলে দিয়ে দিতে পারি। আমরা দিতে পারি যে আমাদের আখের রস আমরা গ্যান্ডারি বা আখটা যেটাই বলি না কেন সেটাকে যদি একটু জুস করে দেওয়ার চেষ্টা করি সেটাও খুব ভালো সোর্স হয়। লেবুর শরবত, বাচ্চার সামারে প্রচুর সোয়েটিং হয়, পানির বোতলের পাশে ছোট্ট একটা বোতলে যদি আমরা লেবুর শরবতটাও দিয়ে দিতে পারি তাহলে কিন্তু খুবই ভালো অপশন। আপনাকে বাজার থেকে কিনে কোনো কিছু দিতে হবে না, বাইরের খাবারগুলো তাকে দিতে হবে না এবং এগুলো প্রিপেয়ার করতে আপনাকে খুব বেশি সময় বা খুব কিছু বড় কিছুর আয়োজন কিন্তু করার প্রয়োজন হয় না। আপনার ঘরে যা আছে তা দিয়ে কিন্তু আপনি হেলদি একটা নিউট্রিশনাল টিফিন, নিউট্রিশনাল স্ন্যাক্স আপনি দিয়ে দিতে পারেন। বাজারে যে নুডলস পাওয়া যায়, স্পেশালি নুডলসের যে মশলাটা যেটা দিলে নুডলসটা অনেক টেস্টি হয়, সেটাতে প্রচুর পরিমাণে এমসিটি থাকে। ওটা দিয়ে যদি দীর্ঘদিন দেখা যায় যে বাচ্চাদেরকে আমরা খাওয়াতে থাকি তাহলে বিভিন্ন রকমের অসুখ বিসুখ তো দানা বাঁধি। স্পেশালি মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ওই যে সিস্ট হওয়া বলেন বা পিসিওএস, ওজন বাড়া, পিসিওএস হওয়ার টেন্ডেন্সি, রিপ্রোডাক্টিভ যতগুলো আমাদের ইস্যুস আছে, ফার্টিলিটি ইস্যুস আছে, এগুলো কিন্তু যে বাইরের ভাজা পোড়া, স্পেশালি এই যে নুডলসের যে মশলাগুলো এগুলোতে কিন্তু তৈরি হয়, এগুলো বডির জন্য, বাচ্চার শরীরের জন্য খুব খুব ক্ষতিকর। তাই আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা আমাদের আশেপাশে যে রিজিক দিয়েছেন, যে সিজনাল ফ্রুটস গুলো দিয়েছেন, ঘরে তৈরি যেসব খাবার দাবার আছে আমরা চেষ্টা করি এগুলো দেওয়ার। ইচ্ছা করলে ব্রেকফাস্টে আমরা বাচ্চাকে আমরা যদি কর্নফ্লেক্স দেই, আমরা টিফিনও ইচ্ছা করলে একটুখানি ওটস দিয়ে মিল্ক দিয়ে আমরা একটা সুন্দর করে টিফিনও আমরা এড করতে পারি। অনেক সময় আমি আমার বাচ্চাকে ড্রাই ফ্রুটস, চিয়া সিড এন্ড ওটস দিয়ে ওভারনাইট করে একটা বক্সের মধ্যে সবকিছু মিক্স করে রেখে দেই, সকালবেলা তাকে কিন্তু এটা টিফিন হিসেবে দেব, সে কিন্তু খুব মজা করে খায়। বাচ্চাদেরকে হেলদি খাবার দাবারে অভ্যস্ত করতে হবে যখন বাসায় এই প্র্যাকটিসটা থাকবে। আমাদের বাসায় যদি ঘরে ওটসের সাথে আমাদের পরিচয় থাকে, ব্রেকফাস্ট টেবিলে যদি বাচ্চা হেলদি ফ্রুটস গুলো দেখে, হেলদি খাবার দাবার গুলো সে দেখে প্রত্যেক দিনে, তার পরিবারের এই অভ্যাস যদি থাকে তাহলেই কিন্তু আপনি আপনার বাচ্চাটাকে একটা হেলদি নিউট্রিশনাল ফুডের দিকে নিতে পারবেন, স্ন্যাক্সে নিতে পারবেন, টিফিনে নিতে পারবেন। এছাড়া শুধুমাত্র বাচ্চার নিউট্রিশনের জন্য ভালো ভালো খাবার দিলাম কিন্তু আমরা আমাদের লাইফস্টাইলে কোনো পরিবর্তন আনলাম না, আমরা হেলদি এবং নিউট্রিশনাল ফুড খেলাম না, আমরা বাইরে গিয়ে ঠিকই ভাজা পোড়া খেলাম, তাহলে কিন্তু বাচ্চার কাছ থেকে এত ভালো কিছু আশা করা উচিত হবে না। আমি একজন মা হিসেবে আমি অন্য সব মাদেরকে বলবো নিজেরা সুস্থ থাকবো, পাশাপাশি বাচ্চার সুস্থতার জন্য এই ধরনের ছোট ছোট স্ন্যাক্স, ছোট ছোট টিফিন গুলো আইডিয়া হিসেবে আমরা নিতে পারি, রাখতে পারি এবং ঘরেও এই জিনিসগুলো বেশি বেশি করে আনার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং যেতে আবারও বলবো দোয়াতে এনজে ইন্টারফিটকে স্মরণ রাখবেন।